ভীষ্ম কর্তৃক শ্রীকৃষ্ণের প্রতিজ্ঞা ভঙ্গ। সেনাভঙ্গ দেখি কৃপাচার্য মহামতি, ভীমের সম্মুখে বীর আইল ঝটিতি। দিব্য অস্ত্র এড়িলেন পুরিয়া সন্ধান, ভীষ্মের ধনুক কাটি করে দুই খান। কাটা ধনু ফেলি বীর অন্য ধনু লইয়া, কৃপাচার্যে ঢাকিলেন স্বর শ্রেণী দিয়া। বাণে নিবাড়িয়া তাহা কৃপদ্বিজ বর, ভীমের উপরে পুনঃ মারিলেন স্বর। দোহে বাণ বিশারদ সমরে প্রচণ্ড, উভয়ের অস্ত্রদোহে করিল দ্বিখণ্ড। সাত্যকী সহিতে হয় ভূরিশ্র বারণ, অভিমন্যু সহযুঝে সুশর্মা রাজন। ঘটোৎকচ অলম্বুস সমরে আইল, উভয়ের পরাক্রম রণে প্রকাশিল। অশ্বত্থামা সহযুঝে দ্রুপদ রাজন, গগন ছাইয়া করে অস্ত্র বরিশন। যুধিষ্ঠির সহযুঝে শল্য মহামতি, দুর্মুখ সহিত যুঝে বিরাট নরপতি। নকুল সহিতে হয় দুঃশাসন রণ, কেহ কারো জিনিতে না পারেন কখন। সহদেব সহযুঝে শকুনি দুর্মতি, সহদেব কাটিলেন তাহার সারথি। ধনুর গুণ কাটি তার কবচ ভেদিল, মর্ম ব্যথা পাইয়া শকুনি পলাইল। শকুনির পলায়নে হরষিত মন, সৈন্যপরি করিলেন বাণ বরিশন। অর্জুন ভীষ্মেতে যুদ্ধ ঘোর দর্শন, শূন্য মার্গে থাকিয়া দেখেন দেবগণ। দুই বীর অস্ত্র বৃষ্টি করে নিরন্তর, নিবারণ করে দোহে মহাধনুর্ধর। ক্রোধে ভীষ্ম শতস্বরে পুরিল সন্ধান, অর্ধপথে পার্থ করিলেন খান খান। বাণ ব্যর্থ করি পার্থ এড়িলেন স্বর, ভীষ্মের সে ধনুর গুণ কাটেন সত্তর। অন্য গুণ ধনু কেটে দিল মহাশয়, সহস্রেক বাণ একেবারে পরিসয়। গগন ছাইয়া হইল বাণের সঞ্চার, রবি তেজ আচ্ছা দিয়া হইল অন্ধকার। নিবারিতে না পারিয়া পার্থ ধনুর্ধর, স্বরাঘাতে হইলেন তিনি জড়জড়। তবে ভীষ্ম মহাবীর শান্তনু নন্দন, কৃষ্ণের শরীরে বাণ করিল ঘাতন। তবে পার্থ ধনুর্ধর মহাকোপ মন, ভীষ্মের শরীরে বাণ করেন ঘাতন। পুনর্বার দিব্য অস্ত্র এড়েন তরিতে, ভীষ্মের হাতের ধনু কাটেন তাহাতে। আর ধনু নিল শীঘ্র ভীষ্ম বীরবর, সেই ধনু কাটিলেন পার্থ ধনুর্ধর। ভীষ্ম তারে প্রশংসিল সাধু সাধু করি, স্বর বৃষ্টি করে বীর আর ধনু ধরি। বাসুদেব সারথি অর্জুন ধনুর্ধর, দোহারে বিন্ধিয়া ভীষ্ম করেন জর্জর। লক্ষ্য স্বর আরো মারে সৈন্যের উপর, কোটি কোটি সেনাপতি যায় জমঘর। কালান্তক যম যেন ভীষ্ম মহাবীর, পাণ্ডবের সৈন্য মারি করিল অস্থির। মনেতে সম্ভ্রম পাইলেন যদুবীর, ভীষ্মের স্বরেতে বিদ্ধ শ্যামল শরীর। তবে পার্থ মহাবীর গান্ডীব ধরিয়া, কাটেন ভীষ্মের বাণ সন্ধান পুরিয়া। আর বাণ এড়িলেন অতিশয় রোষে, পড়িল কৌরব সৈন্য সমনের গ্রাসে। দেখিয়া হইল রুষ্ট গঙ্গার নন্দন, আকাশ ছাইয়া করে অস্ত্র বরিশন। নাহি দিক বিদিক মিহিরের প্রকাশ, শূন্য মার্গ রুদ্ধ করে না চলে বাতাস। দিবা নিশি নাহি জ্ঞান হইল আধার, নিবারিতে না পারেন কুন্তির কুমার। পাণ্ডবের সৈন্য সব হইল কাতর, সমরে সমর্থহীন পার্থ ধনুর্ধর। অর্জুন দুর্বল আর সৈন্যের নিধন, নির্বৃত্ত না হয় ভীষ্ম মারে সৈন্যগণ। মহাকোপ উপজিল দেবকী নন্দনে, আজই আমি বিনাশিব যত কুরুগণে। প্রতিজ্ঞা করেছি পূর্বে বাণ না ধরিব, না ধরিলে আজি রণে পাণ্ডবে হারাবো। এতে কো চিন্তেন লক্ষ্মী কান্ত মনে মনে, চোখ চোখ বাণ ভীষ্ম মারে ঘনে ঘনে। অস্থির হইয়া হরি কমল লোচন, লাফ দিয়া রথ হইতে পড়েন তখন। ক্রোধে রথ চক্র ধরি সৈন্যের সাক্ষাৎ, ভীষ্মকে মারিতে যান ত্রিলোকের নাথ। গজেন্দ্র মারিতে যেন ধায় মৃগপতি, পদ ভরে কৃষ্ণের কম্পিতা বসুমতী। চমৎকৃত হয়ে চাহি দেখে সর্বজন, ভীষ্মেরে মারিতে যান দেবনারায়ণ।
সম্ভ্রম না করে ভীষ্ম হাতে ধনুস্বর, নির্ভয়ে বসিয়া ভাবে রথের উপর। আইসে ভুবনপতি মারিতে আমাকে, মারুক আমারে যেন দেখে সর্বলোকে। শীঘ্র আসি কৃষ্ণ করো আমারে সংহার, তোমার প্রসাদে তরি এ ভব সংসার। তোমার বাণেতে যদি সংগ্রামে মরিব, দিব্য বিমানেতে চড়ি বৈকুণ্ঠে যাইব। এতে বলিয়া বীর তেজে ধনুস্বর, কৃতাঞ্জলি স্তুতি করে মহাধনুর্ধর। ভক্তের অধীন তুমি বিরিঞ্চি মোহন, নমস্তে সুদাম বিপ্র দারিদ্র ভঞ্জন। ধ্রুবকে অভয় পদ দিলা চক্রধারী, প্রহ্লাদে রক্ষিলা হিরণ্যকশিপু সংহারী। নমস্তে বামন মূর্তি নম জনার্দন, নম রামচন্দ্র দশ স্কন্ধ বিনাশন। ভক্তের অধীন তুমি জানে চরাচরে, আমার প্রতিজ্ঞা আজি রাখিলা সমরে। ইত্যাদি অনেক স্তব করে ভীষ্মবীর, আনন্দে পূর্ণিত মন লোমাঞ্চ শরীর। দেখিয়া কৃষ্ণের ক্রোধ ইন্দ্রের নন্দন, রথ হইতে নামি ধাইলেন সেই ক্ষণ। 10 পদ অন্তরে ধরেন 2 হাত, সম্বর সম্বর ক্রোধ ত্রিভুবননাথ। প্রতিজ্ঞা করেছি পূর্বে তোমার অগ্রেতে, ভীষ্মের বিনাশ আমি করিব যুদ্ধেতে। ভীষ্মে মারি কুরু বংশ করিব যে ক্ষয়, তোমার প্রসাদে রণে হইবেক জয়। অর্জুনের বচন শুনিয়া দামোদর, ক্ষান্ত হয়ে চড়িলেন রথের উপর। অনন্তর ধনঞ্জয় ধরি সরাসন, ইন্দ্রদত্ত দিব্য বাণ করেন ক্ষেপণ। সহস্রেক রথি তাহে গেল জমদার, সহস্র সহস্র গজ হইল সংহার। দেখি ভীষ্ম শক্তি এড়িলেন বজ্রসার, ইন্দ্রবাণে কাটিলেন ইন্দ্রের কুমার। এরেন মাহেন্দ্র বাণ মহেন্দ্র সমান, লক্ষ লক্ষ রথি করিলেন খান খান। দেখি ভীষ্ম মহাকোপে এড়ে স্বর্গণ, পাণ্ডবের সৈন্যগণে করিল নিধন। 10 সহস্র রথি মারি শঙ্খ বাজাইল, সন্ধ্যা জানি যোদ্ধাগণ নিবৃত্ত হইল। মহাভারতের কথা অমৃত সমান, কাশীরাম দাস কহে শুনে পুণ্যবান।